আশা করি সকলে ভালো আছেন। আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আমি শেখ জাকির আহমদ। আবারও আমরা চলে এসেছি সেই পরিচিত নারায়ণগঞ্জের জসিম কারহাটে। এই গাড়িটির বিস্তারিত আমার সঙ্গে সহযোগিতা করবে জসিম কারহাট থেকে মনির ভাই। মনির ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা আজকে দেখাতে চাচ্ছি একটা নিশান মাস্ক। নিশান মাস্ক। তো আমরা নিশান মাস্কটা একটু দেখতে চাই। একটু মডেলটা বলেন। মডেল এটা হচ্ছে আপনার মডেলটা হচ্ছে 97 আর রেজিস্ট্রেশনটা হচ্ছে 2003 সাল। 2003 এর রেজিস্ট্রেশন। জি আচ্ছা, তাহলে আমরা গাড়িটা দেখা শুরু করি, সামনে থেকে দেখি শুরু করি। চমৎকার। এই কালারটা কি ভাই? ফিন কালার। হ্যাঁ, প্রিন্ট কালার। আপনার নিশানের লোগোটা আপনারা পেয়ে যাবেন সামনে। চমৎকার। এবং সিরিয়ালটা আপনারা দেখতে পাচ্ছেন 11 সিরিয়ালের একটি গাড়ি। এটা কি ভাই আছে এসি ওকে? এসি ওকে। নিচে আপনার এটা হচ্ছে বডি কিট করা। গাড়িটিতে কিন্তু আপনারা বডি কিট পেয়ে যাবেন এবং হেডলাইট ভালো অবস্থানে আছে, চমৎকার অবস্থানে রয়েছে। চাকাগুলো একদম ফ্রেশ মানে রয়েছে চাকাগুলো। চাকার সাইজটা কত? 13 সাইজের। গাড়িটা মানে যাদের পার্কিং একটু কম আছে বা বাড়িতে রাখার জায়গা কম, তাদের কিন্তু ছোট সুন্দর ফ্যামিলি কার এটা আপনারা কিন্তু ইউজ করতে পারেন। টয়োটা স্টারলাইট ক্যাটাগরি গাড়িটা। টয়োটা স্টারলাইট ক্যাটাগরির কিন্তু চমৎকার এই গাড়িটি। দেখেন সামনে একটা ডিজাইন রয়েছে এদিকে দরজার পাশে। আপনাদেরকে যদি এখানে একটু দেখাই, এখান থেকে দেখাতে চাই। গাড়িতে কি কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি রয়েছে? না, বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। একদম কোনো জায়গায় একটা টাচও লাগে নাই। একদম সুপার কন্ডিশনে আছে। এবং গাড়িটির যদি প্যাডটা আপনাদেরকে দেখাই, দরজার প্যাডটা খুব চমৎকার অবস্থানে আছে। ভিতরের সাইডটা দর্শক আপনাদেরকে দেখাতে চাই। স্টিয়ারিংটাও খুব সুন্দর উডেন সিস্টেম এবং আপনারা পেয়ে যাবেন নিশানের লোগো এবং সামনে ড্যাশবোর্ডটাও খুব চমৎকার অবস্থানে আছে। মনির ভাই এসি কি পরিস্থিতি? এসি রানিং। আপনারা এসি কিন্তু পেয়ে যাবেন রানিং অবস্থায় খুবই স্বল্প মূল্যে, একদম অফারে এই গাড়িটি আপনারা পেয়ে যাবেন। চমৎকার এই কালারের গাড়ি, মানে অল্প জায়গা যাদের রয়েছে তারা এই গাড়িটি পেয়ে যাবেন। নিশান মাস্ক গাড়িটি আপনাদেরকে যদি পিছন থেকে দেখাই, পিছনে বডি কিট, ফুল বডি কিট করা আছে না? ফুল বডি কিট এবং উপরে স্পয়লার লাগানো আছে। চমৎকার। গাড়িটিতে কি করা রয়েছে এখানে? সিএনজি বা সিএনজি এবং অকটেন দুটোই ওকে। সিএনজি এবং অকটেন দুটো দিয়ে এই গাড়িটি চলবে। চমৎকার এই ছোট সাইজের যে গাড়িটি আপনারা পেয়ে যাবেন। যদিও এটা ছোট গাড়ি, কিন্তু এটা কিন্তু 5 সিটের। এটা 5 সিট নরমালি যেগুলো আপনার 5 সিট বলে আর কি। 5 সিট, তিনজন সামনে দুজন আরামে কিন্তু বসা যাচ্ছে। তো এই গাড়িটির সম্পর্কে আমরা গাড়িটি আপনাদেরকে ঘুরিয়ে সবকিছু দেখালাম। গাড়ির মডেল, রেজিস্ট্রেশন আরেকবার বলে যদি দামটা বলে দেন। দামটা আমরা আস্কিং প্রাইস চাইছি 4,50,000 আসলে আরো সম্মান করা যাবে। আসেন গাড়ি দেখেন। বিশেষ করে যারা ZTV থেকে আসবেন, অবশ্যই মনির ভাই আমাদেরকে ভালোবাসেন। ইনশাআল্লাহ আমরা ZTVর কথা বললে অবশ্যই একটু সম্মানী আপনারা পাবেন। এক কাপ চা খেয়ে যাবেন এবং জসিম কারহাটে চলে আসবেন। তো জসিম কারহাটের ঠিকানা যদি বলে দিতেন। জসিম কারহাটের ঠিকানা হচ্ছে আপনার নারায়ণগঞ্জ সাইনবোর্ড থেকে আসতে হবে আপনার শিকদার ফার্মের সংলগ্ন জসিম কারহাট।